বাবু আয় খেয়ে যা। খাবো না। কেন, কি খেয়েছিস? ধোকা। সব দোষ আমার ছিল, ওর কোনো দোষ ছিল না। ও তো একটা অমূল্য রত্নর মতো ছিল। আমার দোষ, আমি ওকে ধরে রাখতে পারিনি। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না গো, পারলাম না। বলো। আমাকে বলছে এক্স কে ডিফাইন করতে। এবার এক্স কে ডিফাইন কি করে করব? এক্স কে ডিফাইন করা যায়? আমার রকস্টার ম্যান, জীবনে এস্টাবলিশ করতে একটু টাইম তো লাগবে। আমার এক্স আমাকে ছেড়ে যাওয়ার আগে আমাকে বলেছিল আমি নাকি স্টুডেন্ট, তার বাড়িতে মানবে না, তাকে আমি খাওয়াতে দাওয়াতে পারবো না। তো আমার সাথে ফোন রিচার্জ করে নেওয়া, শপিংয়ে যাওয়া, জামা কাপড় কেনানো, জুতো কেনানো, বড় বড় রেস্টুরেন্টে খেতে যাওয়া, ডেটে যাওয়া, পার্কে যাওয়া, মলে যাওয়া, এখানে যাওয়া ওখানে যাওয়া, এই সব কিছু করেই যখন আমার 10 থেকে 20,000 টাকা খরচ করে ফেলেছে, তারপরে তার মনে হচ্ছে যে আমি স্টুডেন্ট, আমি তাকে খাওয়াতে পারবো না। এরপরেও এক্সের মান বের করা যায়? এক্সের মান সম্মান বলে কিছু আছে? এখন তো ভাটের। কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে 3 বিধাতা নিয়ে। আমাদের হাতে কিছু নেই। এই যে ওরা আমি আজকে একসাথে নেই, এতে না আমার দোষ আছে না ওর দোষ আছে। সঙ্গে কপালে মিলন লেখা ছিল না, সেজন্য হয়নি। সেজন্য আজ ও অন্য জায়গায়, আমি অন্য জায়গায়। ইটস অল অ্যাবাউট ডেস্টিনি। উপর থেকে যা ঠিক হয়ে আছে তাই হবে। আমার হাতেও কিছু নেই, ওর হাতেও কিছু নেই। আমি প্রাক্তনকে সেরকম গালিগালাজ করাটা ঠিক পছন্দ করি না। কি হবে গালিগালাজ করে? তার থেকে নিজের রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট সব নিজের কলমের সাহায্যে নিজের খাতায় উগড়ে দিই। তাই আমি আমার প্রাক্তন সম্পর্কে একটা কবিতা লিখেছি, সেটা আজকে শোনাতে এসেছি। আমাকে ডাকা হয়েছে সেজন্য। শুরু করছি। কবিতার নাম প্রাক্তন কথা। তোমায় করে রেখেছিলাম আমার চোখের মণি, তোমায় করে রেখেছিলাম আমার চোখের মণি, তুমি ছাড়া আমি যেন মণিহারা ফণি। তোমায় দেব ভেবেছিলাম পৃথিবীর সর্বসুখ, তোমায় দেব ভেবেছিলাম পৃথিবীর সর্বসুখ, ছেড়ে গেলে আমায় তুমি দিয়ে গেলে দুঃখ। ঝাঁকড়া ঝাঁকড়া চুল আমার কোকড়া কোকড়া দাড়ি, ঝাঁকড়া ঝাঁকড়া চুল আমার কোকড়া কোকড়া দাড়ি, বলেছিলে তুমি কবিতা লিখলেই চড়বে কি আর হাঁড়ি। ঠিক করলাম একসাথে সব বাচ্চার নাম, ঠিক করলাম একসাথে সব বাচ্চার নাম, পেলাম না আমি আমার ভালোবাসার দাম। বলেছিলে যাওয়ার সময় সব কপালের দোষ, বলেছিলে যাওয়ার সময় সব কপালের দোষ, না তাই আর করি না তোমায় হারানোর আফসোস। কুকুরটা দাঁড়িয়ে আমার তখন ছিল, ও চলে গিয়েছে, তারপর কেটে ফেলেছি। সে ঠিক আছে, কবিতা তো কবিতাই। আসি, নমস্কার, ভালো থাকবেন।
কি পেলাম জীবনে, সারা জীবন খালি দিয়েই গেলাম। পারমিতাকে আমি কি দিইনি, আগেই বলেছিলাম এই ফাঁদে পা দিস না। পারমিতাকে আমি কি দিইনি বলতো? ও যা চেয়েছিল মুখ ফুটে বলার আগে ওর সামনে নিতে লেগেছিলাম, আর শেষে কিনা বলে ওরে আমার মেন্টালিটির ম্যাচ নেই। সব মেয়েরা বেইমান শালা। আগেই বলেছিলাম আর কোনো মেয়ের দিকে দেখাবো না। এ ভাই তোমাকে বিয়ে করবি? ভাই ভাই শোন না, বিয়ে করবি? তোকে আমি দুবেলায় মদ খাওয়াবো, সিগারেট খাওয়াবো। ভাই আমাকে বিয়ে কর না ভাই, আর কোনো মেয়েকে আমি বিশ্বাস করি না। বলো থামা থামা থামা।